হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। গত পর্বে এই সার্কিটটি দিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম। আজকে আরও একটি ভিডিও তৈরি করব। এই সার্কিট দিয়ে আমরা ট্যাঙ্কির ওভারফ্লো অ্যালার্ম তৈরি করেছিলাম। সেই ভিডিওটি আপনারা যদি দেখে না থাকেন তো ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। আজকে ওই একই সার্কিট দিয়ে আমরা ফায়ার সেন্সার বানাবো। কোথাও আগুন লাগলে বা আগুন লাগলে আমরা জানার জন্য ফায়ার সেন্সারটা বানাবো, যে আগুন লেগে গেলে আমরা কিভাবে জানতে পারবো, মানে ঘরে বসে থেকেই। সেই জন্য আমরা ফায়ার সেন্সারটা বানাবো। তো ফায়ার সেন্সার বানানোর জন্য গত পর্বে সেই সার্কিটটি প্রয়োজন হবে। তো আপনারা যারা কানেকশানগুলো বুঝে নিয়ে আমি এখন বুঝিয়ে দিচ্ছি আবার। তো আমি একটা পিসিবি বোর্ড নিয়েছি। এই পিসিবি বোর্ডের আর একটা 9 ভোল্ট ব্যাটারি, একটা BC547 ট্রানজিস্টর, একটি বাজার এবং একটি ইন্ডিকেটর এলইডি। তো বাজারের যে ট্রানজিস্টরের যে বেস কানেকশনটা, সেটা আমরা সরাসরি তার দিয়ে নিয়েছি, মানে মাঝের পয়েন্ট সেটা আমরা একটা তার যুক্ত করে দিয়েছি। এখানে আমরা টেম্পারেচার সেন্সর মানে ফায়ার সেন্সর সেটা যুক্ত করে নিচ্ছি একটা তার। আর ব্যাটারির যে নেগেটিভ কানেকশনটা, এটা হচ্ছে ট্রানজিস্টরের যে কালেক্টর পিন, মানে হচ্ছে বাম পাশের যে পিনটা, ওটার সাথে সরাসরি যুক্ত করে দিয়েছি। এবার হচ্ছে ট্রানজিস্টরের যে ডান দিকের পিনটা, ইমিটর পিন, সেটা হচ্ছে বাজারের নেগেটিভ এবং হচ্ছে ইন্ডিকেটর এলইডি নেগেটিভ কানেকশন একসাথে করে দিয়েছি। এবং হচ্ছে বাজারের পজিটিভ, ব্যাটারি পজিটিভ এবং ইন্ডিকেটর এলইডি পজিটিভ একসাথে করে দিয়েছি। এবং এখান থেকে একটা তার নিয়ে নিয়েছি যাতে আমরা ফায়ার সেন্সরে লাগাতে পারি। তো আমরা এখন টেস্ট করব। এখানে টেম্পারেচারটা অনেক বেশি আছে, হয়তো বা ফায়ার সেন্সর কাজ করতে পারে অটোমেটিক, কিন্তু অটোমেটিক কাজ করছে কিন্তু লো। তো আমরা এখন ফায়ারিং টেস্টের মাধ্যমে দেখব যে এটা আগুন লাগলে কি আসলে কাজ করবে নাকি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সাউন্ডটা বেড়ে গেল। আচ্ছা, তারটা আমি লাগিয়ে দেখাই আপনাদের। টেম্পারেচারটা অনেক বেশি, তাই অটোমেটিক বাজছে, কিন্তু আমরা আগুন লাগিয়ে দেখব আরও জোরে বাজে কিনা। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জোরে বাজতে লাগলো। তো এইরকমই সব ধরনের মজার মজার প্রজেক্ট এবং ইলেকট্রনিক্স বা টেকনিক্যাল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই লাইক করবেন, আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে।